নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। বন্ধুরা, আজকে দারুণ একটি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে আমরা সবাই মিলে বকখালিতে যাব। আমি, আমার দুই মেয়ে, আমার বোন, বোনের বর আর বোনের মেয়ে, সঙ্গে আছে তোমাদের দাদা যিনি এখন ক্যামেরা করছে। তো সবাই মিলে বকখালিতে গিয়ে সেখানে মাছ ধরবো এবং সেই মাছ রান্না করে সবাই মিলে খাবো। বন্ধুরা, ওখানে প্রচুর বাতাস, এমনিতেই এখন প্রচণ্ড বাতাস হচ্ছে, মাঝে মাঝে মেঘ ছাড়ছে, তাই নদীর ধারে আরও বেশি বাতাস হয়। কথা শোনা যেতেও পারে, নাও যেতে পারে, তাই আগে থেকেই বলে দিচ্ছি আপনাদেরকে। বকখালিতে যাওয়ার পথে একটি মন্দির পড়বে, শীতলা মায়ের মন্দির, খুবই জাগ্রত মন্দির। সেই মন্দিরে পুজো দিয়ে যাব। এই মন্দিরের নাম কাঁকড়া মন্দির। আপনারা অনেকেই হয়তো চেনেন, কাঁকড়া মন্দির নামে পরিচিত। এই মায়ের যেই দিন পুজো হয়, ঘর তোলার সময় নদী থেকে কাঁকড়া উঠে আসে এবং আকাশে চিল ওড়ে, তবেই এই মায়ের ঘট ওঠে, না হলে কিন্তু ওঠে না। বন্ধুরা, যতক্ষণ না কাঁকড়া ওঠে আর চিল আকাশে ওড়ে ততক্ষণ এই পুজোর ঘট ওঠে না। খুবই জাগ্রত মন্দির, তাই পুজো দিয়ে আমরা বকখালির উদ্দেশ্যে রওনা দেব সবাই মিলে। চলুন তবে এখন যাওয়া যাক। দেখছে তো বেশি না, গামছায় পড়ছিল, সেটা হাওয়ায় উল্টে
বাড়ি যা। হাঁসে চুনো মাছের ঝাল বানাবো, তাই প্রথমে কড়াইতে দিয়ে দিচ্ছি সরষে তেল। ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা জিরে। এবারে কেটে রাখা টমেটো আর পেঁয়াজ দিয়ে দেবো। কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আচ্ছা, এবারে দিয়ে দেবো কেটে রাখা আলু। এবারে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবারে দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, এবারে মাছ দিয়ে দিচ্ছি। এবারে জল দিয়ে দিচ্ছি, খুবই সামান্য জল। এবারে ডিশ ঢাকনা দিয়ে দেবো 15 মিনিটের জন্য। 15 মিনিট হতে হতে চান করে চলে এসেছি। এবারে খুলে দেখে নেব। এবারে দিয়ে দেব সানরাইজের জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, আবারও 1 মিনিটের মতো ঢাকনা লাগিয়ে রেখে দেব। 1 মিনিট হয়ে গেছে, এবারে ঢাকা খুলে চুনো মাছের ঝাল চচ্চড়ি হয়ে গেছে, এবারে ঢেলে নেব।